नमस्कार बंधुरा कुमकुम फैशन विक ब्लग चैनल सबाई के स्वागत जानिए आमी कुमकुम चले एसेछि आरो एकटि नतून भिडियो निये। आशा करछि आमार सब बंधुरा खूब भालो आछो सुस्थ आछो आमिओ खूब भालो आछि। तो चलो बंधुरा भिडियोटि देखते थाको। बंधुरा तोमरा कमेंट बक्स तो भरिए दिएछो, तोमरा अनेकेई जानते चेयेछो आमी भीषण खुशी होयेछि जे किभाबे आमार सबसक्राइबार बेड़ेछे सेटा निये एकटा भिडियो करा बा किभाबे सबसक्राइबार बाड़बे सेटा माने जानार जोन्नो तोमरा बोलेछो। तो आमी भीषण खुशी होइछि जे तोमरा एई कथाटा जानते चेयेछो। अवश्यई तोमादेर संगे शेयर ना करले कादेर संगे शेयर करब जे आमार किभाबे सबसक्राइबार बेड़ेछे। तबे बोलछि बंधुरा आमी दो तीनटे स्टेप तोमादेरके बोलबो, जारा फलो करबे तादेर अवश्यई अवश्यई बाड़बे, आर जारा फलो करते पारबे ना तादेरके बोलछि तादेर कि बाड़बे ना तादेरओ बाड़बे अवश्यई बाड़बे। तोमरा भिडियो दिते थाको निश्चय सबसक्राइबार होये जाबे, सेटा निये एकदमई चिंता करार कोनो कारण नेई। आ तोमादेरके असंख्य असंख्य धन्यवाद और भालोबासा जे तोमरा एतगुलो कमेंट्स करेछो। सत्यि बोलछि आमार कमेंट बक्सटा देखे ना आमार भीषण भीषण खुशी हये गेछि आमी जे तोमरा जानते चेयेछो। तो तोमादेर मतोई तो आमी तोमरा आमाके बंधु हिसेबे मेने निएछो, एतेई आमी भीषण भीषण खुशी। तो चलो एकेर पर एक स्टेप्सगुलो तोमादेर बोली। आर एकटा कथा जानिए दिई, थाम्बेले तो लिखेछि देखो यूट्यूब आमाके कि गिफ्ट दिएछे सेटा तोमादेरके शेषे आमी देखिए देव। आर एखन बोले दिच्छि यूट्यूब आमाके दिएछे जयन बाटन, तोमरा तो सबाई जानो जयन बाटनेर कथा जे। तबे एई क्षेत्रे बोलछि एकटा कथा आमी जे आमी एकटा भिडियोई आपलोड करते पारछि ना, समय पाच्छि ना। तो जयन बाटनटा एखन आमार कोनो काजे लागबे किना जानि ना, आमी कोनो काजे लागाते पारबो ना। काजे तो लागबे किन्तु आमि कोनो काजे लागाते पारबो ना बंधुरा, सत्यि बोलछि कारण आमार एकटा भिडियो करारई समय नेई। आर जयन बाटनटा केन यूट्यूब देय सेटा तो तोमादेर अनेकेरई जाना, एटा मेम्बारशिपेर ब्यापार आछे, एगुलो आमि एखन करते पारबो ना। तबे परबर्तीकाले करबो किना सेटाओ एखन बोलते पारछि ना, तो करले तो तोमरा जानबेई। आर शेषे देखाबो तोमादेरके जे किभाबे ओई मेसेजटा एसेछे। तो जाइ होक एबार बोलबो सबसक्राइबार बाड़ानोर स्टेप्स। तो प्रथमेई बोलि जारा जारा माने आमी बोलछि जे भिडियो करछो ब्लगिं भिडियो करछो सेखाने फानी भिडियो ब्लग भिडियो चैलेंज भिडियो सबई तो आमरा करि, जेमन आमी करि आबृत्ति गान नाना रकम। तादेरके बोलछि तारा पारले चैलेंज भिडियोगुलो करो, चैलेंज भिडियोगुलो करो किन्तु एकटु साबधान होये करबे, बाच्चा सामने राखबे ना। आमी एटाई तोमादेरके अनुरोध करछि जे बाच्चा सामने राखबे ना, बाच्चार संगे ना कराई भालो, रिक्स ना नेवाई भालो। आमार मने हय जे कोनो रिक्स नेब ना आमरा जखन भिडियोटा करब एकटु साबधाने करब। तो चैलेंज भिडियो करो आर निजेके कष्ट दिए कोनो भिडियो करबे ना, बा भिडियोर सामने तोमरा देखाबे ना जे तोमरा खूब कष्ट पेयेछो ए भिडियोटा करार जन्य। फानी भिडियो हिसेबे चैलेंज भिडियोगुलो करो, सेखान थेके प्रचुर सबसक्राइबार आसे। सत्यि बोलछि बंधुरा आमार अनेक एसेछे, ताई तोमादेर संगे शेयार करलाम। जारा चैलेंज भिडियो करछो एटा तो तादेर खूब काजे लागबे, तादेरके बोलछि तोमरा पारले करो, सप्ताहे एकदिन अवश्यई अवश्यई करो, सेखान थेके अनेक सबसक्राइबार आसे। आर अवश्यई साबधाने करो, कोनो बाच्चा सामने राखबे ना जेटा तोमादेर बोललाम, आर जे तोमार खूब कष्ट होयेछे एई भिडियोटा करे सेटा तो एकदमई देखाबे ना भिडियोर सामने एसे। যেমন আমরা করি না একডগ চ্যালেঞ্জ ভিডিওগুলো, সামনে অনেকেই করে যে খুব কষ্ট হয়েছে শ্বাসকষ্ট হয়েছে এটা সেটা, এগুলো কিন্তু করবে না, ফানি ভিডিও হিসেবে করতে পারো চ্যালেঞ্জ ভিডিওগুলো, সেখান থেকে আসে। এটাতে হলো প্রথম। এবার অনেকেই বলবে যারা রেসিপি করে দেয় তারা বলবে, রেসিপি দেয় আবৃত্তি করে তারা বলবে আমরা কি করে চ্যালেঞ্জ ভিডিও করব, সেটা তো সম্ভব নয় তাদের। তো সেই বন্ধুদের জন্যও কিন্তু একটা অপশন আছে, সেটা খুব ভালো কাজে দেয়, সেটা হচ্ছে লাইভ। আমি দেখেছি অনেক বন্ধুরা যারা রেসিপি দেয় তারা কিন্তু লাইভ করে। তাদেরকে আমি বলবো লাইভে তোমরা একটা অপশন রাখবে যে অনলি সাবস্ক্রাইবার, একমাত্র যারা তোমার সাবস্ক্রাইবার আছে তারাই লাইভে জয়েন করতে পারবে। এবার যারা নতুন বন্ধু হবে তোমার লাইভে জয়েন করবে, তারা কিন্তু সাবস্ক্রাইব না করলে তোমার লাইভে জয়েন করতে পারবে না। বোঝা গেল বন্ধুরা? তোমরা কি বুঝতে পেরেছো কি বলতে চাইছি? যখন তোমরা লাইভে আসবে তখন অনলি সাবস্ক্রাইবার করে রাখবে, যে তোমাকে যারা সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করেনি তারা যেমন তোমার লাইভে জয়েন করতে না পারে, এবার সাবস্ক্রাইব করেই যেন তোমার লাইভে জয়েন করতে পারে। এটা কিন্তু সত্যি বলছি খুব ভালো অপশন, এটা করে দেখতে পারো, আমার মনে হয় তোমাদের খুব কাজে লাগবে যারা লাইভ করছো। আরও বলছি একটা কথা, লাইভ কিন্তু বেশি পরিমাণে করো না, ভিডিওর থেকে লাইভ যেন কোনো দিনও বেশি না হয়, এটা কিন্তু খেয়াল রাখবে। ভিডিওর থেকে লাইভ কিন্তু বেশি হওয়া যাবে না, বেশি থাকা যাবে না। জানি না বন্ধুরা আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারছি, আমি যতটুকু জানি সেটাই বলছি তোমাদের। ঠিকঠাকভাবে এত ভালো গুছিয়ে তো কথা বলতে আমি পারি না বন্ধুরা, তোমরা তো জানো। তো যেটুকু আমি জানি সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। আবার একটা কথা বলছি, যে যেটা থেকে সাবস্ক্রাইবার প্রচুর প্রচুর আসে সেটা হচ্ছে শর্ট ভিডিও থেকে।
যারা যারা শর্ট ভিডিও করছো তারা করো, অবশ্যই অবশ্যই করো। আমি বলবো শর্ট ভিডিও থেকে প্রচুর আসে, প্রচুর সাবস্ক্রাইবার আসে, যেটা আমার এসেছে। হ্যাঁ, শর্ট ভিডিও সবসময় ভাইরাল হওয়ার দরকার নেই, যে ভাইরাল হলেই সাবস্ক্রাইবার আসবে এমন নয়। হয়তো 100টা তোমার ভিউজ হয়েছে, সেখান থেকেও কিন্তু তোমার 2 সাবস্ক্রাইবার আসতেই পারে, যদি তার ভালো লাগে। তোমার শর্ট ভিডিওগুলো দেখার জন্যই তারা কিন্তু বারবার আসবে। তো শর্ট ভিডিও করো যারা করছো, সেখান থেকেও কিন্তু সাবস্ক্রাইব বাড়ানো যায়। এবার বলি আরও কীভাবে বাড়ানো যায়। এগুলো যারা করো না, কেউ লাইভ করো না, শর্ট ভিডিও দাও না, চ্যালেঞ্জ ভিডিও করো না, তারা কীভাবে করবে? তা তো অপশান তো আছেই বন্ধু করা। এবার দেখো, বন্ধু করছি আমি 10 বন্ধু করলাম একদিনে, কিন্তু সেখানে গিয়ে তো তোমরা জানো যে কি লেখা যাবে কি লেখা যাবে না, আশা করি তোমরা সবাই জানো। তো 10 যদি বন্ধু করো, 10 হয়তো তোমাকে বন্ধু করলো না, কিন্তু 5 তো করবে। আমার তো একদম পুরো বিশ্বাস আছে যে 5 করবে। তো এভাবেও বাড়াতে পারো। আমি যেটা করেছি, সত্যি বলছি, আমি দিনের পর দিন কিন্তু সবার ঘরে গিয়ে গিয়ে বন্ধু করেছি। 20 করে আসলে 5 আসতো আমার ঘরে বেশিরভাগই, তবু 5 কিন্তু আমার কাছে ভীষণ দামি। 1 সাবস্ক্রাইবার মানেই আমার কাছে ভীষণ দামি, তাই না বন্ধুরা? তো তোমাদের কাছেও নিশ্চয়ই। তো বোঝা গেল বন্ধুরা কী কী করবে। এবার তোমাদেরকে দেখাবো যে ইউটিউব আমাকে কী গিফটটা দিয়েছে, সেটা তোমাদেরকে ছবিটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর 2 বন্ধু আমাকে কমেন্টস করেছো যে শর্ট ভিডিও থেকে কি ওয়াচ টাইম পাওয়া যায়। বন্ধুরা তোমরা প্লিজ প্লিজ দেখে নাও, আমার কিন্তু একটা ভিডিও দেওয়া আছে যে শর্ট ভিডিও থেকে কীভাবে ওয়াচ টাইম পাওয়া যায়। তোমাদেরকে বলছি তোমরা দেখে নাও, এই ভিডিওটা কিন্তু আমার অলরেডি আপলোড করা আছে, তোমরা দেখো নিশ্চয়ই বুঝতে পারবে। খুব সহজভাবে কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি যে শর্ট ভিডিও থেকে কীভাবে ওয়াচ টাইম আসে। হ্যাঁ, কিন্তু পাওয়া যায়, এটুকু তোমাদের বলে দিলাম, পাওয়া যায়। তো দেখে নিও ভিডিওটা। আর বলছি বন্ধুরা যে কোন কোন শর্ট ভিডিওগুলো থেকে বেশি সাবস্ক্রাইবার আসে, সত্যি বলছি এটা কিন্তু আমার নিজের কথা, এটা আমি নিজে দেখেছি যে আমার এসেছে, সেই জন্যই তোমাদের বলছি। দেখবে যে সব গানগুলো থেকে, শর্ট ভিডিওর বলছি, গানগুলো প্রচুর ভাইরাল হয়েছে, হোক না তোমার 100 ভিউজ আসছে, ভাইরাল হওয়ার দরকার নেই, তবুও দেখবে 2 কিন্তু সাবস্ক্রাইবার চলে এসেছে। তো তোমরা সেই গানগুলো কিন্তু সিলেক্ট করতে পারো যেগুলো খুব ভাইরাল হয়েছে, সেই গানগুলো। তো চলো বেশি কথা বলবো না, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর তোমাদের যদি আরও কিছু জানার থেকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে তোমরা লিখবে, তোমরা যত বলবে তত আমি খুশি হব, সত্যি বলছি। আর আমি যেটুকু জানি অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। আর একজন বন্ধু আমাকে কমেন্টস করেছে যে আমার এই জার্নিটা, যে মনিটাইজেশন অন হওয়া পর্যন্ত যে জার্নিটা, সেটা নিয়ে একটা ভিডিও করার, তো নিশ্চয়ই করব, নিশ্চয়ই করব। তো এখন এই ভিডিওটাই করলাম, কারণ এই এই কমেন্টসগুলো প্রচুর এসেছিলো যে কীভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়। যাই হোক বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।